Rahmanir. This is Grand Mosque of Madhabdi Bazar. এটা কি মাধবদী বাজারের বড় মসজিদ? এটা মসজিদ সবচেয়ে This is the biggest mosque here in Madhabdi Bazar. Today I came here to buy some street food and review the street food. So কি ব্যস্ত এটা কি ভাগ করতেছেন? গরুর বট। ও এখানে বট বলে, আমরা বলি গরুর বুড়ি। This one is the part inside stomach part of the cows. This one is called alu chop. No, alu chop no. কিরকম বেচা কিনা আজকে? এই মসজিদের সামনে কত বছর ধরে বিক্রি করেন? 5 বছর। আপনার নাম কি? আলমগীর হোসেন। বেচা কিনা ভালো আজকে? This man is doing business here 5 years. Every day he is selling here, and he is telling his business is good. এটা তেলের পিঠা না? Look nice and great. See, পিয়াজু, বেগুনি, আলু চপ। এটারে কি কোন ভাই? এটারে কি কোন? চিংড়ি বড়া। চিংড়ি made with চিংড়ি, this one চিংড়ি বড়া. So some fast food shop here. Some fast food shops. Assalamu alaikum. ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কি বিক্রি করেন? হালিম। দেখি একটু আপনার হালিমটা একটু দেখান। কত করে বেচেন হালিম? 20, 30, 50। 30, 40, 50। নাইস লুকিং। পিস কতটুক বড় দেখি, পিস কতটুক বড় দেখি। গরুর মাংসের? হ্যাঁ, গরুর মাংস। স্মল মিনি মার্কেট হেয়ার ফর দ্য ফাস্ট ফুড। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কীরকম বেচা কিনা আজকে? আপনি কি বেচতেছেন? এটা কি তৈরি করতেছেন? পিজা। হি ইজ মেকিং পিজা। এটা কি পিজা? চিকেন পিজা। কত করে? 100 টাকা। আর ওইগুলি হলো বার্গার। দোস ওয়ান আর অল বার্গার। অলসো সেলিং অলসো নুডলস। আচ্ছা ভাই, থ্যাংক ইউ ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা কি চিকেন উইংস? এটা হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপ। জি জি। চিকেনের মাংসগুলি? এটা চিকেন লেগস, চিকেন ব্রেস্ট। জি জি। কত করে পিস এগুলি? এটা 90, এটা 90, এটা 60, এটা 50, এটা 25, 30। Sandwich is 25 and this one? এটা হচ্ছে মাটন টিকা। How much this one? 10 টাকা। 10 and this one is 90. 90। সেম। Same. This one is 60. 60। Quite expensive from Norsingdi. Norsingdi is more cheaper. Anyway, this one is looking good. Looking good. কতদিন ধরে এখানে ব্যবসা করেন? 5 বছর। 5 years. ভালো ব্যবসা, ভালো এখানে? আলহামদুলিল্লাহ। চিকেন শিক কাবাব। কাবাব এটা, এটা চিকেন লেগস, বেস্ট। So many fried chicken here, kebab also here. আসসালামু আলাইকুম। স্যান্ডউইচ খাইতেছেন নাকি এটা? আপনি কি খাইতেছেন? ওয়ালাইকুম সালাম। কি খাইতেছেন? কত করে নিছে? আপনি কি মাদ্রাসা ছাত্র? ও, এই মসজিদের তবলিগি জামাত? ও, বাড়ি কোন জায়গা আপনাদের? ও, রূপগঞ্জ। কোন জায়গায়? বুড়াপাড়া। কাঞ্চন আমার বোনের বাড়ি, রূপগঞ্জ কাঞ্চন। These Tablighi people, they came here Jamaat, they are eating now from the shop. ভাই আমাকে একটা এই যে এটা একটা দিয়ে দেন। এই যে এই পিসটা এটা দেন। না, নিয়ে যাব। This one I got, this one they are removed from the stick and they fry again. 60 taka price. I'll bring home this one. I am very full already. I have been eating so many other food. That's why. এটা কি
এটা কি ভাই? এটা কি? জলি কাবাব। এটা তো স্যান্ডউইচ। এটা উইং। সাসলিক। এটা কি পিজ্জা? এটা গরম করেন দিলে না আগে 500 টাকা দিয়ে বিক্রি করে দিবেন। 120 না 220 করতে ভাই একটু দেখি। শুরু ভাই, তোমার নাম কি? আমার নাম করিম করিম। এটা কি বাঁচতেছ? এটা বাস্তাছে মুদার রান চিকেন লেগস। হ্যাঁ লেস চিকেন লেগস। আর এটা এটা চিকেন বুক মানে সিনাবডি। সিনাবডি। Very busy Mr. Karim. He is frying so many chicken here. Chicken legs. After that chicken breast. কতদিন ধরে তোমাদের দোকানটা? 10 বছর ধরে। এইখানে কি মেরিনেট করে রাখছো? এগুলি কি সব রেডি করে রাখছো? এগুলি কি সব রেডি করা? খালি বাজবো মেরিনেট। এটা কয় ঘন্টা আগে কত এগুলি সব মশলা মিশাইছো? Very busy shop. No time even stop with me. jalan বাইরে লন্ডন লন্ডনের লাইফ তো বাইরে না বাইরে এটা কি? বাইরে এটা কত করে? আর ওই যে এটা কি? ঝোলি কাবাব কত? আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি? মুস্তাকিম। কত বছর ধরে আছো এখানে? ভেরি বিজি শপ। ছোট ভাই, তোমরা কি বসে রয়েছো এই জায়গা নেওয়ার জন্য? কি নিবা? চাপ। কিসের চাপ? মুরগির চাপ। অনেক ভালো এই জায়গার এগুলি। হ্যাঁ, তুমি কি স্টুডেন্ট? পড়ালেখা করো না? হোয়াই কিসের জন্য পড়ো না? পড়ালেখা ছাড়া কোনো দাম নাই। গো টু স্কুল। আর তোমরা কি পড়ালেখা করো? ভাই আপনিও করেন? পড়ালেখা করবেন। কিসের? মুরগির চাপ। কত নিচে প্লেট? 80 টাকা। ভালো, টেস্ট ভালো? আপনার কাছেও ভালো লাগতেছে ভাই? আচ্ছা, কি খাইতেছেন আপনি? মুরগির শিক ও, শিক কাবাব। চিকেন শিক কাবাব। আপনার নাম কি? মোহাম্মদ দেলোয়ার হোসেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই এই দোকানে শিক কাবাব খাইতেছেন। দেখতে অনেক সুন্দর দেখা যায়। এতে চিকেনের পিসগুলি, এরপরে আবার টমেটো সস, এরপরে সালাদ আর একটা সস। ভাই আপনি কি সেম জিনিস? চিকেন শিক কাবাব। কত নিচ্ছে দাম এটা? 80 টাকা। ভালোই, টেস্ট ভালো? এখানে মাধবদি এই জিনিস দাম একটু নসিন থেকে একটু বেশি। মাধবদি টাকা বেশি। This man is telling 52 bank here in Madhabdi. So many money is flying in the air in the Madhabdi. Madhabdiর বাতাসে টাকা উড়ে। হ্যাঁ, যেই শিক কাবাবটা নরসিংদী 50 টাকায়, এই শিক কাবাবটা উনি এখানে 80 টাকা দিয়ে খাচ্ছেন। এটা জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে মাধবদির টাকা উড়ে। মানে মাধবদির মানুষ ধনী বেশি, মানে বেশি খায় মাধবদির মানুষ, বেশি খায়। পিপল ফ্রম মাধবদি দে আর ইটিং মাছ, হি ইজ টেলিং হিয়ার। আচ্ছা, অনেক No. This man is offering for me. He said he will pay for me, but I said I am very full. Thank you very much. অনেক ধন্যবাদ। না, অনেক ধন্যবাদ ভাই। অনেক মানুষ। So many people inside this shop. Very saleable here. কি লইছো ভাই? কি খাইতেছো? চিকেন? অনেক ভালো, টেস্ট ভালো? So many people in this shop. এই দোকানের নাম কি ভাই? দোকানের নাম কি? নাম সারা দোকান? নাম সারা দোকান, কিন্তু অনেক মানুষ দোকানে। এত ভিড় দোকানের মধ্যে, অনেক মানুষ বসার জায়গা নাই। Very busy this shop. All the meats here is chicken meat. So many people coming here. So many people. This is the main owner is in this shop. He is very busy for frying all the chicken and everything. এটা কি
সব মুরগি বাজতেছ? Too many smoke is coming out and oily food is not eat much. But very sellable. People love their food. They like chicken. Sellable this shop. Very sellable. No name in this shop. You see how busy those people are here. দাও আমাকে একটা চিকেন লেগ দাও। This chicken leg for my home. কাটতে না আসতেই দাও। This is for me. I will get this chicken leg. কাটছো না আরে কাটছো না। বাইরে বাইরেটা দিস তোমাদের বাড়ি কোন জায়গায় ভাই? তোমাদের বাড়ি কোন জায়গায়? হ্যাঁ সিলেট থেকে নরসিংদী এই ব্যবসা করতেছ? Allah is staying in Sylhet. He came from Sylhet. He is doing business here in Norsingdi, Madhabdi. He knows how to make business. That's why so many people in his shop. Very sellable his shop. I can see this one.